রাজনৈতিক খুনের জেরে মাস কয়েক আগেই তেতে উঠেছিল লবণধার। তবে এখন সেই গ্রামে মেতেছে সৃষ্টি সুখের উল্লাসে, চলছে উৎসব, যার নাম অরণ্যে অন্নপূর্ণা। আউশগ্রাম ২ নম্বর ব্লকে জঙ্গল ঘেরা লবণধার গ্রাম। সে গ্রামের কাঁচা পাকা সব দেওয়াল এখন পরিবেশ বার্তায় রঙিন হতে চলেছে। বলার কথা একটাই, বিশ্বকে বাঁচাতে সবার ওপরে থাকুক অরণ্য। গ্রামেরই ছেলে মেয়েদের তুলির টানে কোথাও ফুটে উঠছে বন্যজন্তুর ছবি, গাছপালা, আবার কোথাও দেবদেবীর কল্যাণময় রূপ। বিপুল এই কর্মকাণ্ডের আয়োজক লবণধার অন্নপূর্ণা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যে স্বেচ্ছাসেবী সংস্থার বয়স মাত্র 1 বছর। বয়স 1 বছর হলে কি হবে, এর মধ্যেই অভিনব ভাবনা চিন্তায় আলোড়ন ফেলেছেন তারা জনমানসে। শুরু করার একটাই কারণ, আমরা এই জঙ্গল ঘেরা গ্রাম, এই জঙ্গলটা আমাদের হচ্ছে মা, মানে প্রকৃতি মা আর কি। এখান থেকে এই জঙ্গলের এরিয়াতে যত লোকজন আছে সব এর থেকে বেনিফিটেড হয়। জঙ্গল থেকে পাতা সংগ্রহ করে সেই শাল পাতা প্লেট করে বেচে, মানে প্রফেশনালিও এটার সাথে অনেকটা রিলেটেড। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে জঙ্গলটাকে প্রোটেক্ট করা, মানে যেসব ফাঁকা জায়গাগুলো পড়ে আছে সেই জায়গাগুলোতে যদি গাছ লাগিয়ে সেগুলোকে পরিচর্যা করে সেই জায়গাগুলোকে জঙ্গলে ভরিয়ে তোলা। যেই জঙ্গলটা আছে অনেক সময় দেখা যায় যে কেটে দিচ্ছে, বা ওই যে সময় বসন্তকালে যে পাতা জ্বালিয়ে দেয়, এই সব জিনিসগুলোকে নিয়ে মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস ছড়ানো। সভ্যতা রক্ষার্থে জঙ্গল সংরক্ষণ কতটা জরুরি সে নিয়ে সচেতনতা গড়ে তুলতে চাইছে লবণধার। সেই সঙ্গে প্রদর্শিত হবে স্থানীয় লোক ও সাংস্কৃতিক ঐতিহ্য। তাতে আদিবাসী সমাজের ঐশ্বর্য দেখতে পাবেন সকলে। আমরা যত উপরে যাচ্ছি, টেকনোলজি যত আসছে, ইতিহাসকে আমরা অনেকটা গুলিয়ে ফেলেছি বলতে পারেন। তার সাথে সাথে এবার যা কিছু আমরা বইয়ে পড়ি, এই সব কিছু প্র্যাকটিক্যাল যদি দেখা হয় তাহলে সেই স্মৃতিগুলো আমরা ঘুরে আসে। এবং কি যারা আর্টিস্ট ছিলেন তারাও ছবি আঁকতে এই সম্বন্ধে ডেফিনেশন দিয়েছে, এগুলো কী ছবি কী আছে, তো ওদের মনেও একটা নতুন আলোড়ন সৃষ্টি করবে। সঙ্গে 4 দিন ধরে চলবে অনুষ্ঠান। অনুষ্ঠিত হবে অরণ্যে অন্নপূর্ণা। তাতে দেওয়াল আঁকার পাশাপাশি চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যার পরিচালনা করবেন লবণধার গ্রামের ছেলেমেয়েরাই। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য এখনকার প্রজন্মকে মুঠোফোনের মোহ থেকে মূল স্রোতে ফেরানো এবং ভবিষ্যতে তারা যাতে আরও ভালো মঞ্চে গিয়ে নিজেদের প্রতিভা তুলে ধরতে পারে সেজন্য তাদের উৎসাহ দেওয়া। আর থাকছে কিছু প্রতিযোগিতা, যেগুলো বিশেষত আদিবাসী জনগোষ্ঠীর মানুষদের জন্যই। অনেকদিন আগেই আমাদের গ্রামে এই ধরনের ছবি যে প্রচলন হয়নি তা নয়। আমাদের গ্রামে আমি বললাম যে মন্দিরে কয়েকটা ছবি এই ধরনের আঁকানো হয়েছিল বা দেখতে ভালো হয়েছে, সেখান থেকে উদ্বুদ্ধ হয়েই আরও এই ব্যাপক আকারে আমাদের বিশেষ করে এই গ্রামটাকে আমরা আঁকানোর চেষ্টা করেছি। গ্রামটা তো প্রত্যন্ত গ্রাম, জঙ্গলে ঘেরা গ্রাম ছিল। এই যে একটা পরিবেশটা সুন্দর, প্রাকৃতিক পরিবেশটা সুন্দর, এই আঁকার ফলে ওটা যেন আর একটু সেজে উঠলো অরণ্য সুন্দরী বলতে পারো। সব মিলিয়ে রঙিন লবণধার এখন মনোরম পরিবেশ মেলে ধরেছে, যা শান্তির দিশা দেখাতে পারে অন্যান্য গ্রামকেও। দ্য ওয়াল ব্যুরো।